কি ভাই, বাচ্চার চিন্তায় ঘুম আসতেছে না? এখন আপনিও ঘুমাবেন, বাচ্চাও ঘুমাবে, পাহারা দিব আমরা। আপনাদের জন্য একটা জিনিস নিয়ে আসছি, যেই জিনিসটা আপনার বাচ্চা বিভিন্ন সময় ফ্রিজ খুলে ফেলে আপনার অজান্তে, যার কারণে ফ্রিজের লক নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে এমন একটি যন্ত্র নিয়ে আসছি আপনাদের জন্য, যেটা আপনি ফ্রিজে যখন লাগিয়ে দিবেন, সেক্ষেত্রে আপনি ছাড়া আপনার বাচ্চা এটা খুলতে পারবে না। এখানে দুইটা বাটন আছে, আপনি যখন ফ্রিজের সাথে লাগিয়ে দিবেন তখন আপনি হাত দিয়ে জাস্ট এটাকে লক খুলে ফেলবেন, আবার ফ্রিজ যখন লাগিয়ে দিবেন ওটা অটোমেটিক লেগে যাবে। যেই জিনিসটা আপনার বাচ্চা কখনোই খুলতে পারবে না। আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আপনার যদি লাগে আমাদের বিডি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা খুবই রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশে এটি ডেলিভারি দিচ্ছি।